হ্যালো ফ্রেন্ডস, নিশ্চয়ই তোমরা সবাই অনেক ভালো আছো। তো মাঝে মাঝে জীবনকে উপলব্ধি করার জন্য আমাদের শহরের যান্ত্রিকতার বাইরে গিয়েও দেখতে হয় যে জীবনটা আসলে কত সুন্দর, পৃথিবীটা কত সুন্দর, কত সৌন্দর্যে লীলাভূমি আমাদের এই দেশ। তো এটাই উপলব্ধি করতে শহরের বাইরে, একটু বাইরে মাগুরা শহরে গিয়েছিলাম আমরা। তো মাগুরা শহরের কিছু গ্রাম্য স্মৃতি আমরা আসলে আমাদের ক্যামেরায় ধারণ করেছি, জাস্ট শুধু আপনাদেরকে দেখাবো। এটা আসলে অনেকের জন্য ডেইলি রুটিন, ডেইলি থিং টু সি, বাট আমাদের জন্য ইটস সামথিং রেয়ার। তো আমরা দেখাচ্ছি যে ভিডিওতে, এটা হচ্ছে একটা শিম গাছ। তো এই শিম গাছের সৌন্দর্যটা কত বেশি সেটা কিন্তু আমরা জানি না। আমরা আসলে সিম খাই, তো ইটস এ ভেজিটেবল, আমাদের কাছে খুবই ইজি। বাট এটার আসলে ইতিকথাটা কি, এটা কিভাবে তৈরি হয়, কিভাবে আসে আমাদের এখানে, কত ফ্রেশ, কিন্তু আমরা আসলে কতটা ফ্রেশ পাই, সেই জিনিসগুলো আসলে আমরা জাস্ট একটু দেখানোর চেষ্টা করেছি। তো সিম গাছের পরে আমরা এখন মোটামুটি একটা কলা বাগানের দিকে ঢুকলাম। এই বাগানটা বেশ বড়, অনেকটা এলাকা জুড়ে এই কলার বাগান, এবং বাগানের মাঝে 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 কিছু পেঁপে গাছ। সো কলা বাগানের মাঝ দিয়ে আবার আমরা পেঁপে গাছও দেখব। এই যে এখানে দেখানো আছে যে একটা পেঁপে গাছে কতগুলো পেঁপে আছে। আবার কলা বাগানের একটা সাইডে পুরোটাই আবার পেঁপে বাগান। সো এটা হচ্ছে কলা বাগান। কলা বাগান সাধারণত নর্মালি একবার কলা হওয়ার পরেই এই গাছগুলোকে কেটে ফেলা হয়, আবার নতুন সিজনের জন্য চারা বোনা হয়। তো মোটামুটি প্রত্যেকটা গাছ থেকে একবার, গড়ে একবারই আসলে পাওয়া যায়, অনেকগুলো থেকে হয়তো দুইবার পাওয়া যায়। এটাও হয়তো এমনই, আমার যতটুকু জানা। বাট একাধিকবার পাওয়া যেতে পারে, আমার আসলে এটা জানা নেই। তো এটা হচ্ছে বিভিন্ন ধরনের কলা আমরা এখানে দেখতে পাচ্ছি। কোনোটা হয়তো যেটাকে আমরা দেশি দেশি কলা বলে থাকি, বা অনেক জায়গায় রুম্বি কলা বলে থাকে। আবার কিছু আছে কাঁচকলা, কাঁচকলাকে অনেকে আনাজি কলা বলে, বা অনেকে বিভিন্ন নাম আছে আসলে। সো এই বিভিন্ন ধরনের কলাই আমরা এখানে দেখলাম। আবার একটু সামনের দিকে আমি যেভাবে বলছিলাম যে একটা নির্দিষ্ট জায়গা রয়েছে যেটা শুধুমাত্র পেঁপে গাছের জন্য। তো আপনি যদি খেয়াল করেন যে এটা হচ্ছে পেঁপের বাগান, এবং এই ভূমিটা বা এই জায়গাগুলো খুবই সমতল এবং মনে হয়েছে খুবই উর্বর, কারণ প্রত্যেকটা গাছে ফলন রয়েছে, এবং ফলনগুলো বা গাছের যে বৃদ্ধির যে একটা ট্রেন্ড, সেটা দেখলে বোঝা যায় আসলে এই জায়গাগুলো খুবই উর্বর এবং চাষাবাদ উপযোগী। সো এই জায়গাগুলো আসলে কৃষি নির্ভর, যেটা বাংলাদেশ যে কৃষি নির্ভর দেশ, এই সকল জায়গায় আসলে আসলে দেখা যায়। এবং কৃষকেরও কিন্তু আসলে অনেক টেকনিক রয়েছে, কারণ টেকনিক ছাড়া আসলে ভালো ফলন আশা করা যায় না। যেমন এখানে যদি আমরা খেয়াল করি যে সারিবদ্ধভাবে গাছগুলো লাগানো, বা একটা থেকে আরেকটা যে ডিস্টেন্স, সেটাও কিন্তু খুব বেশি মেইনটেইনড। তো আমরা এখন আপনাদেরকে খুবই একটা আশ্চর্যজনক জিনিস দেখাবো। এটা আশ্চর্যজনক না আসলে, বাট ইটস ভেরি রেয়ার। তো আমরা চিত্রে যেটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কটন। আমরা ফেসবুক বা ইউটিউব বিভিন্ন ভিডিওতে এই জিনিসটা দেখে থাকি, ইউএসএ কটন বা এনি আদার্স, যেটা দেখানো হচ্ছে যে কটনটা কিভাবে আসে, এবং কটন থেকে তুলাটা কিভাবে আসে, এবং তুলা থেকে কিভাবে সুতা তৈরি হয়, তার একটা সিম্পল ডেমো ভিডিও আমরা দেখতে পাই। সো এখানে আমি আপনাদেরকে দেখাবো একদম সরাসরি আমি যে ভিডিও করেছি বাগান থেকে, সেই ভিডিও। সো এটা হচ্ছে একটা তুলার বাগান। গভর্নমেন্টের আসলে এখানে কিছু ডোনেশন রয়েছে এই ফার্মারদের উপর, টু ইমপ্রুভ দ্য মার্কেট অর ইমপ্রুভ দ্য প্লান্টেশন অফ এই তুলা গাছ। সো আমরা যদি দেখি যে এইখানে দেখেন, এটা দিয়ে আমি বলছিলাম যে উর্বর মাটি, অদ্ভুত সুন্দর কিছু আসলে তুলা গাছ, এবং তুলা গাছ থেকে তুলা নিয়ে, এই তুলা দিয়ে আসলে বালিশ বা এই ধরনের কিছু হয় না, এটা হচ্ছে মেইনলি সুতা তৈরির কাজে ব্যবহৃত হয়। সো এই তুলাটা দেখতে এত সুন্দর লাগছিল যে খুবই লুক্রেটিভ মনে হচ্ছিল। এত সৌন্দর্য আসলে গ্রামে রয়েছে। আমি জানি না আসলে গ্রামে গেলে একটা নির্দিষ্ট টাইম পরে হয়তো বোরিং লাগবে কিনা, বাট ফর দ্য সারপ্রাইজ ভিজিট বা এই ধরনের ভিজিটের ক্ষেত্রে মনে হয় যে বারবার আসলে শহরের এই যান্ত্রিকতা ছেড়ে গ্রামেই চলে যায়। গ্রামই সুন্দর, গ্রামই বরং মাটির কথা বলে, গ্রামই বরং
সুঘ্রাণের কথা বলে, গ্রামই বরং পিওরিটির কথা বলে। সো এত বেশি পিওর যে মাটি, সেই মাটিতে এত বেশি পিওর ফলন। তো আমরা দেখলাম আসলে তুলা গাছের থেকে কিভাবে তুলা সংগ্রহ করা হয় এবং তুলা কিভাবে হয় বা হলে কেমন হয় দেখতে। তো আমরা এখন আসছি গ্রাম বাংলার অত্যধিক সৌন্দর্য একটি জিনিস, সেটা হচ্ছে সরিষা ক্ষেত বা সরিষা গাছ। তো সরিষা গাছ এত সুন্দর একটি জিনিস যে যখন আপনি সরিষা গাছের পাশ দিয়ে যাবেন তখন একটা ফ্লেভার আসবে সরিষা গাছের, আলাদা একটা সরিষা ক্ষেতের থেকে আলাদা একটা ফ্লেভার আসে। সো এই ফ্লেভারটা যেমন অনেক বেশি অ্যাট্রাকটিভ এবং ইউনিক। তো যখন সরিষার টাইম হয় তখন দেখা যায় যে পুরা দূর থেকে দূর যত তাকাবেন শুধু হলুদ আর হলুদ। তো এখানে আসলে সরিষা ক্ষেতের জন্য হয়তো বা ওরকম নির্ধারিত জায়গা না, এই জায়গাগুলো আসলে ফলমূলের জন্য। তো এখানে অল্প কিছু সরিষা গাছ আমরা দেখতে পেলাম। এখন যে বাগানটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা বেগুনের বাগান, বেগুন গাছ ভর্তি এখানে। এবং এটা কনভেনশনাল বা যেটা হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল বেগুন যেগুলো, সেই বেগুনই এখানে। হাইব্রিড বেগুন আমার মনে হয়নি, আমরা কিছু দেখানোর চেষ্টা করেছি। আসলে এই ক্ষেতগুলো থেকে প্রতিদিনই চাষিরা বা কৃষকেরা ওনারা প্রতিদিনই সবজি ওঠায়। এই কারণে আমরা বিকালের দিকে গিয়েছি বলে আমরা আসলে সেভাবে ফলন দেখতে পাচ্ছি না। বাট ইট ইজ ভেরি ট্রু যে তারা আসলে সকালে বা দুপুরের দিকে এটা নিয়ে গিয়েছে বিকালে বিক্রি করার জন্য হাটে বা বাজারে। আবার অনেকে এসে এখান থেকে সরাসরি নিয়ে যায়। তো এই জিনিসগুলো দেখার আমাদের সৌভাগ্য হলো যে ফ্রেশ সবজিগুলো আসলে আমরা কোথায় থাকে, কিভাবে থাকে এবং আমরা কতটা ফ্রেশ পাই, আসলে এতটা ফ্রেশ আমরা পাই কিনা। সো গ্রামে গিয়ে আমাদের খুবই ভালো লেগেছে এই জায়গাগুলো ভিজিট করে। আপনারাও মাঝে মাঝে গ্রামের সংস্পর্শে যাবেন যারা শহরের যান্ত্রিকতা আমাদের মতো থাকেন, এবং আমি বিশ্বাস করি আপনি একটু হলেও হারিয়ে যাবেন সজীবতায়, বিশুদ্ধতায়।